এই তাড়াতাড়ি খাবারটা খেয়ে নে, আমার অনেক কাজ পড়ে আছে। আরে তুমি এখন কি করছো? দেখতে পাচ্ছ না বাচ্চাকে খাবার খাওয়াচ্ছি। আর তুমি জানো না আজকে আমার বউ বাড়ি আসছে? কি আগে বলবে তো, দেখি তো কত এলো। আরে একে ডাইনি তো বাড়ি কাছে চলে এসছে, আমি এখনো গোসলই করিনি, এবার আমি কি করব? আরে পিঙ্কি মা, তোকে আর খেতে হবে না, তুই এখানে বস। আর এই রে পেন, তোর হোমওয়ার্কটা করে ফেল। ঠিক আছে মা, আমি এখানে বসে পড়াশোনা করছি। আরে বাপরে, এবার আমি কি করবো? এখন তো আমি গোসলই করিনি। সকালে ঘুম থেকে উঠি তো বাচ্চাটাকে সামনে সামলাতে আমার কখন যে বেলা হয়ে গেছে আমি জানতেই পারিনি। আর আজকে জোর বোন বাড়ি আসবে, আমাকে তো কালকে বললেই হতো, তাহলে আমি রাত্রে বেলাতে বাড়ির ঘরটা পরিষ্কার করে রাখতাম। এখন এইটুকু টাইমের মধ্যে আমি বাড়িটা কি করে পরিষ্কার করবো? আর ওর বোন যদি বাড়ি এসে দেখে বাড়ি ঘরকে আমি এরকম নোংরা করে রেখেছি, তাহলে তো আমার কাছে অনেক কথা শোনাবে। এমনকি আমার শাশুড়ি মাকে সবকিছু উল্টোপাল্টা বলে দিবে। আর আমার শাশুড়ি মা তো অনেক রাগী, উনি যদি জানতে পারে বাড়ি ঘরের অবস্থা আমি নোংরা করে রেখেছি, তাহলে তো উনি আমাকে বাড়ি থেকে বের করে দিবে। আর বাড়ি থেকে বের করে দিলে আমি কোথায় যাবো? কারণ আমি তো পালিয়ে এসে বিয়ে করেছিলাম, এখন যদি বারবারই ফিরে যাই সে তো আমাকে বাড়িতে ঢুকতে দিবে না। তোমরা প্লিজ আমার জন্য একটা লাইক করে দিও।